একদিন এক রাগী ভাল্লুক এক মা বিড়াল ও তার বাচ্চাকে ধাক্কা দিয়ে নদীতে ফেলে দেয়। জলে ভেসে যেতে যেতে ছোট বিড়াল ছানাটি কোনোভাবে তীরে এসে থেকে, কিন্তু তার মা হারিয়ে যায়। এক খরগোশ এসে বিড়াল ছানাটিকে উদ্ধার করে। খরগোশটি তাকে আগলে রাখে, সাহস দেয়। পরে তারা আবার নদীর ধারে আসে আর দেখে মা বিড়াল মৃত। বিড়াল ছানাটি কাঁদতে থাকে, মায়ের জন্য বুক ফাটে তার। তারপর মিলে মায়ের কবর দেয়। ছোট বিড়ালটি শেষবারের মতো মায়ের কবর ছুঁয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে। সেদিন থেকে খরগোশ হয়ে ওঠে তার নতুন পরিবার।